উষ্ণ গরম জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। 1/3 কাপ ময়দা, স্বাদ মতো নুন, 1 চা চামচ বেকিং পাউডার মিশিয়ে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে পিঠার ব্যাটার তৈরি করে নেব। অন্যদিকে কড়াইতে 1 লিটার দুধ, একটা তেজপাতা, 3টে এলাচ দিয়ে কিছু সময় জাল করার পর 1/2 কাপ চিনি, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় জাল করতে দেব। এদিকে আমি পিঠা তৈরি করে নেব। কড়াইটা ভালো করে গরম করে তেল ব্রাশ করে পিঠার ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে কিছু সময় হতে দেবো। পিঠা একদম পারফেক্ট তৈরি হয়েছে। দুধটা এদিকে জাল করা হয়ে গেছে। এবার পিঠাগুলো দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। দুধটা হালকা গরম থাকা অবস্থায় আমি এখানে গুড় মিশিয়ে নেব আর এই পিঠাটাকে সারা রাত আমি রেখে দেবো, তাহলে পিঠাটা নরম তুলতুলো হবে, একদমই শক্ত হবে না।